আসসালামু আলাইকুম। আজকে আমরা আনবক্সিং করব হচ্ছে এক্সাইটের একটি হাইব্রিড ইনভার্টার। মডেল হচ্ছে সোলার 1100, আর এটা হচ্ছে পিওর সাইন ওয়েভ ইনভার্টার। পস্কর ইউজার ম্যানুয়াল, যেটা কেউ পড়ে না। একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, একদম প্যাকিং করা। যে এদিকে একটা ডিসপ্লে আছে, আর এই বাটনগুলো এগুলো। আর ব্যাক সাইডে দেখলে একটা কুলিং ফ্যান আছে। এদিকে হচ্ছে সোলারের ইনপুট, আর এগুলো হচ্ছে ব্যাটারি লাইন, আর এটা হচ্ছে মেইন। আর এদিক থেকে আউটপুট নেব। এটা হচ্ছে 750 ওয়াটের মতো লোড দেওয়া যাবে। এই যে 1050 VA লেখা। আর সোলার চার্জ কন্ট্রোলার হচ্ছে 30 অ্যাম্পিয়ারের, মানে টোটাল 600 ওয়াটের মতো লোড সোলার প্যানেল লাগানো যাবে। এই তো মেড ইন ইন্ডিয়া লেখা। এটা অ্যাকচুয়ালি PWM কন্ট্রোলার, MPPTর মতো এত এফিশিয়েন্ট না, কিন্তু দাম মোটামুটি কম। কিন্তু বাংলাদেশ অনেক বেশি, 16 থেকে 18 হাজার টাকার মতো। সাইন ওয়েভ ইনভার্টার, স্কোয়ার ওয়েভের মতো না, ফ্যানে কোনো শব্দ হবে না, আর হামিং নয়েসও হবে না আশা করি। তো এছাড়া এই মেশিন বাদে এই বাজেটের মধ্যে লুমিনাস NXG 1150 অথবা মাইক্রোডেক 1235 আছে, ওইগুলো PWM কন্ট্রোলার।